আসসালামু আলাইকুম ভাই। এই যে মাত্র আইসা করলাম, কোয়ালিটি খুব সুন্দর ভাই। আর আসলে মাশাল্লাহ বাচ্চা কাচ্চা তো সুন্দর গ্রোথ, বাচ্চাগুলির মাশাল্লাহ খুব সুন্দর করে মেনটেন করে তো আলহামদুলিল্লাহ। এনে হচ্ছে 6 পিস আর কি মনে হয় বাচ্চা। তো আমি মনে হয় ওই যে ইয়েটাকে, এটা মনে হয় আপনার ওই ইয়েটা ওই রানিং যেটা আমাকে দিচ্ছেন মনে হয়। আমি তবু এখন শিওর না, নট তো শিওর মোটামুটি। আমি ফিমেল কি এটাই কিনা, ফিমেল ভাই এটা কিনে একটু দেখেন না। 71 মনে হয়।